ওয়েলকাম ফ্রেন্ডস, অনেক দিন পর আমি আপনাদের সামনে এলাম। তার কারণ হলো রিনাজ ওয়ার্ল্ড চ্যানেলটা আরম্ভ করার পর তখন আমার একটা ভিউ ছিল যে আমি কিছু কিছু রান্না করি যেটা সবাইকে শেয়ার করতে ভালো লাগবে। তখন লকডাউন চলছিল, বাট আমার লাস্ট ইয়ার 2021-এর সেকেন্ড ওয়েভ যখন করোনার আসে, তখন করোনার সাডেন অ্যাটাক হয় আর খুব কষ্ট পাই। মানে এমন কন্ডিশন আমার হয়ে যায় যে বাঁচার কোনো চান্স ছিল না। ডাক্তার দেখে আমাকে বললেন যে আপনার করোনা হয়েছে, টেস্ট করান, বাট যা ওষুধ আছে আমি দিচ্ছি, প্যারাসিটামলের একটা অ্যান্টিবায়োটিক দিলেন, বাড়িতে থাকুন, আর অক্সিজেন লেভেল কমে গেলে তবে হসপিটালে যেতে হবে। এবার আমি 2 দিন 3 দিন অ্যান্টিবায়োটিক খেয়ে খেয়ে আমার সারছিল না, বরং আরও জ্বর, কাশি, সর্দি, গায়ে ব্যথা প্রচণ্ড বেড়ে যাচ্ছিল। তখন আমি কিছু কিছু জিনিস, ছোটোবেলা থেকে আমার দাদুর ডাক্তার ছিলেন, তো আমার টনসিলের প্রবলেম ছিল, তো সেটা কখনো যখন শোর থ্রোট হতো বা টনসিল সেপটিক হয়ে যেত, তখন উনি কিছু ট্রিটমেন্ট করতে বলতেন, সেটা করে আমার খুব লাভ হতো। বা আমার বাচ্চারাও ছোটোবেলা থেকে অসুস্থ থাকতো টনসিলের প্রবলেম নিয়ে, তো তাদের জন্য আমি যখন ওই জিনিসটা করেছি খুব লাভ হতো, খুব এফেক্টিভ। তো আমি তখন নিজে এটাই করলাম, মানে আমি উঠে বিছানাকে খেতেও পারতাম না, কিছু চুপ করে শুয়ে থাকতাম, চা আর একটু হরলিক্স খেয়ে। 3 দিন পর আমি নিজের থেরাপি স্টার্ট করলাম, কিছু একদম ঘরোয়া টিপস, বাড়িতে যা জিনিসপত্র আমাদের অ্যাভেলেবেল আছে সেটা দিয়ে। এবং 2 দিনের মধ্যে আমার কিন্তু মানে জ্বর, সর্দি, কাশি সব সেরে গেল। তো আমি খুবই উপকার পেলাম এবং তাই আপনাদের আজকে শেয়ার করতে চাই। এই আবার থার্ড ওয়েভ, তার মধ্যে চারিদিকে করোনা নিয়ে সবাই প্রচণ্ড কষ্ট পাচ্ছে। যদি এটা করে আপনাদের লাভ হয় তাহলে আমি খুব খুশি হব। তাহলে আরম্ভ করি। হ্যাঁ, এর 3টে স্টেপ আছে। 3টে স্টেপ যদি ফলো করা হয়, যে ফিল করছেন যে আমার জ্বর হয়েছে, সর্দি কাশি হয়েছে, সেটা মেবি এমনি নর্মাল ইনফ্লুয়েঞ্জা ফ্লু হতে পারে, বা করোনা হয়েছে এরকম ডাউট হচ্ছে, বা ওমিক্রন বা যাই হোক, তো ওই টাইপের কোনো ইন্ডিকেশান মনে হলে আপনি 3টে থেরাপি যদি রেগুলার ইউজ করেন, দিনে 3বার করে অ্যাটলিস্ট, তাহলে আর কিছু আমার মনে হয় না যে তার জন্য ভয় থাকবে কোনো, যে হ্যাঁ আমাকে হাসপাতালে যেতে হবে বা আমি বাঁচবো কি না এরকম চান্স আছে। আর যদি করোনা হয়নি, ডেলি আমরা যদি রুটিন বেসিসে একটা স্টেপ ফলো করি, যেরকম বাইরে থেকে সারাদিন পরে অফিস থেকে বা বাইরে থেকে ফেরত আসছি, রাত্রিরে শুতে যাওয়ার আগে এভরিডে বেসিসে যদি একটা সিঙ্গল থেরাপি যদি আমরা রোজ এটা ইউজ করি, তাহলে করোনা হবে না। তো আমি একটু গরম জল করব, একদম ফুটন্ত গরম জল। আর বাড়িতে টি পট সবারই থাকে, তাতে এর যে নজলটা স্টার্ট হচ্ছে, সেই তার ফুটোটার নিচে পর্যন্ত কিন্তু এই গরম জলটা থাকবে। গরম জলের লেভেলটা কখনোই ওইটা থেকে উপরে উঠবে না, তাহলে কিন্তু অসুবিধে হয়ে যাবে। এইভাবে গরম জলের যে ভাপ, স্টিম, যেটা আমরা ইনহেল করব, ডাইরেক্ট আমাদের লাংস পর্যন্ত গিয়ে বা রেসপিরেটরি ট্র্যাক্ট আপার লোয়ারতে গিয়ে এটা এফেক্ট করে। নিঃশ্বাসটা নিলাম, নিয়ে কিছুক্ষণ হোল্ড করলাম, তারপর নাক দিয়ে ছাড়ব। এইভাবে আপনি যদি যতক্ষণ গরম স্টিমটা আমরা পাচ্ছি, নিতে থাকি, ইনস্ট্যান্ট একটা এফেক্ট পাবেন, খুবই সুদিং, যেটা আমাদের ভেতর থেকে মনে হবে যে হ্যাঁ আমাদের শরীরটা একটু গরম লাগছে, ঠান্ডা লাগা ভাবটা কেটে গেছে, অনেকটা ফিল করবেন রিল্যাক্সড। ঠিক আছে, কিন্তু মনে রাখবেন যেন গরম জলের লেয়ারটা এই জিনিসটার থেকে উপরে না যায়, এর নিচে অবধি থাকবে, আর স্টিমটা যেটা আসবে আমরা শুধু সেটাকেই ইনহেল করব। এটা আমাদের অনেক পুরনো ট্র্যাডিশনাল মেথড, যেটা আমরা অনেক দিন থেকেই করে আসছি। এতে আমরা গরম জল করে নিলাম, এভাবে মাথাটা ঢেকে যতক্ষণ পারবেন ততক্ষণ এই গরম জলের ভাপটা
টানবেন। এটাতে আপনি যদি পারেন ভিক্স একটুখানি ভিক্স দেওয়া যেতে পারে, অথবা একটা ওষুধ আসে সবুজ রঙের, ভিক্স একটু দিতে পারেন, অথবা কার্বল প্লাস আসে সেটা দিতে পারেন। একটা ক্যাপসুলের মধ্যে একটা ফুটো করে একটা দুটো ড্রপ, পুরোটা নয়, খুব বেশি স্ট্রং হয়ে যায়। আমি তো সিম্পল গরম জল ওয়াটার নিয়ে গরম করে তার ভাবটা এভাবে নিই, তোয়ালের মাথা ঢাকা দিয়ে দিলাম, যতক্ষণ টলারেট করতে পারি ততক্ষণ পর্যন্ত এটা ঢাকা রেখে এইটা স্টিম ইনহেলেশনের ব্যাপার হলো, করোনার যে অ্যাটাকটা হয় সেটা আমাদের গলা বা নাক মানে ইসোফেগাসের থ্রু এটা আমাদের লাংসে গিয়ে ডাইরেক্টলি এফেক্ট করে, যার ফলে আমাদের লাংসের চারপাশে মিউকাসের একটা মেমব্রেন তৈরি হয়, আর আমরা অক্সিজেন যেটা বাইরে থেকে নিচ্ছি সেটা আমাদের লাংস ঠিক মতো লাংসে পৌঁছতে পারে না, ফলে লাংস নিজের কাজ করা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, মানুষ মারা যায়। তো কিন্তু এই যে গরম জলের স্টিমটা আছে সেটা যদি দুভাবে যেটা দেখালাম, এটা গিয়ে সোজাসুজি আমাদের লাংসে গিয়ে হিট করছে এবং ওই মিউকাসটাকে তৈরি হতে দেয় না, অথবা যদি মিউকাসটা হওয়া আরম্ভ করেছে সেটা ডাইলিউট করে দেয়, দিয়ে আমরা নর্মালি সুস্থ হয়ে যাই। এটা আমি আমার নিজেকে দিয়ে দেখলাম, যেটা আমি করে আসতাম, মাঝে ছেড়ে দেওয়ার জন্য অত প্রবলেম হলো, আবার আমি তাতে রিকভারও করলাম এই জিনিসটাকে, মেথডটা ইউজ করে। এবার আপনাদের থার্ড মেথডটা বলছিলাম। হ্যাঁ, নেক্সট হলো আমরা একটা জিনিস তৈরি করে খাবো, সেটাকে হিন্দিতে বলা হয় কাড়া, আর আমরা বাঙালিতে কিছু বলি, জানি না কি বলা হয়, তবে এটা যদি খাওয়া হয় তাহলে খুব ভালো কাজ করে যে কোনো ধরনের ইনফ্লুয়েঞ্জা, ফ্লু, জ্বর অথবা করোনাতেও। এই পাতাটা শিউলি ফুল যেটা গাছ হয়, শিউলি গাছের পাতা, 5টা 6টা মতো পাতা নিয়েছি, এটা ধুয়ে ছিঁড়ে নেব। ছিঁড়ে 2 কাপ জলে এই 5টা 6টা পাতা দিলাম, হাফ টিস্পুনফুল আদা থেতো করা, হাফ টিস্পুনফুল কাঁচা হলুদ, হাফ টিস্পুনফুল থেতো করা গোলমরিচের দিলাম, আর অল্প একটুখানি নুন দিয়ে এটা ফোটাতে হবে 5 মিনিট। এবার এটাকে জলের মধ্যে দিয়ে ফোটাবো 5 মিনিট মতো। 5 মিনিট মতো ফুটে গেলে ছাঁকনি দিয়ে ছেঁকে এই জলটা আমাদের খেতে হবে, দিনে যেরকম করে চা খাই সেরকম গরম সিপ দিনে 3 বার খেতে হবে। আর যদি কেউ তিতকুটে একটু ভাব আসবে তাহলে তাতে অল্প গুড় দেওয়া যায়, যে কোনো টাইপের গুড়, যেরকম আমরা এমনি যে কী বলে ভেলি গুড় খাই, বা যে কোনো গুড় থাকবে, খেজুর গুড়টা দিতে পারেন, কিছু দিতে টেস্টটা ভালো লাগবে, তিতকুটে ভাবটা হবে না। যাদের সুগার আছে তারা এমনি খাবেন, সামান্য তিতকুটে ভাব হয়, কিন্তু এটা ভীষণ ম্যাজিক্যালি কাজ করে। এমনি যে কোনো সেরকম গায়ে হাত পায়ে ব্যথা, জ্বর, সর্দি, কাশিতে এই জিনিসটা শুধু যদি খাওয়া হয় তাহলেও দারুণ এফেক্ট হবে। এটা এভাবে ফুটবে 5 মিনিট, তারপরে বন্ধ করে গরম জলটা যেরকম আমরা চা খাই সেরকম দিয়ে গরম জলটা খেতে হবে। এবার হয়ে গেছে বন্ধুগণ, আমি বন্ধ করে দিচ্ছি, ছেঁকে নেব। এটা সিপ দিয়ে দিয়ে এতটা খেতে হবে না, এটা হাফ কাপ দিনে 3 বার 2 থেকে 3 দিন খেলে পরেই বুঝতে পারবেন। একদিন প্রথম দিন খেয়েই অনেকটা এফেক্ট বোঝা যায়, তবে পুরোপুরি ঠিক হতে গেলে 3 দিন মতো, 2 দিন থেকে 3 দিন লাগবে, সেরে যাবে। একটা লাস্ট ফাইনাল, যাদের করোনা হয়ে গেছে আর তাদের অক্সিজেন মনে হচ্ছে কম আছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আদার যা ডাক্তারের ট্রিটমেন্ট, তার সাথে সাথে যদি এটা করা হয় ঘরোয়া উপায়, তাহলে খুব ভালো ফল পাওয়া যায়। এতে হচ্ছে 3টে জিনিস, একটা হলো কর্পূর, একটা হলো জোয়ান, আর এটা হলো লবঙ্গ। এই 3টেকে অল্প অল্প নিয়ে থেতো করে, হামানদিস্তাতে থেতো করে, আর একটা রুমাল, ফ্রেশ রুমালের মধ্যে নিয়ে এটা জোয়ান, এটা লবঙ্গ, এটা কর্পূর, এই 3টে জিনিস অল্প অল্প করে নিয়ে থেতো করে হামানদিস্তাতে আর একটা রুমালের মধ্যে বাঁধতে হবে।
যাদের যাদের করোনা হয়েছে এবং অক্সিজেন তাদের কম আছে, কষ্ট হচ্ছে, এইটা যদি লোকে রাখে, সারাক্ষণ নিজের পাশে রাখলো, মাথার বালিশের পাশে, এবং এটা একটু পর পরে শুকতে থাকতে হবে, এতে খুব ভালো অক্সিজেনের সাপ্লাই পাওয়া যায়। তো ফ্রেন্ডস, ডাক্তার এমনি করোনা হলে তো দেখাতেই হয়, ডাক্তারের ট্রিটমেন্টের সাথে সাথে যে কটা ঘরোয়া টিপস আমি বললাম, এ কটা যদি অ্যাডপ্ট করা হয় তাহলে খুব তাড়াতাড়ি করোনা সেরে যায় এবং খুব রিলিফ পাওয়া যায়। আর আরেকটা কথা, যাদের করোনা হয়নি তারা যদি ভাবে যে বাইরে বেরোচ্ছি, সব জায়গায় এক্সপোজার হচ্ছে, তাহলে তাদের প্রিকশন হিসেবে স্টিম ইনহেলেশনটা প্রতিদিন একবার করে নেওয়া উচিত। আর মাঝে মাঝে যদি মনে হয় এমনি একটু সর্দি কাশি হয়েছে, ঠিক আছে, তাহলে ওই কাড়াটা বানিয়ে খেয়ে নিলেও কোনো প্রবলেম নেই। যদি আপনাদের কাছাকাছি এই শিউলি পাতা না অ্যাভেলেবেল থাকে তাহলে তার জায়গায় 5টা-6টা তুলসী পাতা দিয়েও বানাতে পারেন, তবে এর চেয়ে বেশি কোনো জিনিস দিতে লাগবে না। অনেকেই কাড়াতে তেজপাতা, লবঙ্গ এসবগুলো অ্যাড করে দেয়, কিন্তু ওগুলো দিলে একটু অ্যাসিডিটি হওয়ার প্রবলেম থাকে, সেই জন্য আমি ওগুলো কিছু দিই না। আমার এই কটা 5টা ইনগ্রেডিয়েন্ট দিয়ে কাঢ়া বানিয়ে খেয়ে দেখেছি, খুব ভালো কাজ করে। আপনারাও ট্রাই করে দেখবেন। যদি আপনাদের কাজ হয়, উপকার হয়, প্লিজ তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ভালো থাকবেন।